সিম্পলি চারটে কারণে আমরা বেশি উল্লেখ করি। গরুতে গবাদি পশুতে যদি কৃমি থাকে তাহলে কৃমি মুক্ত না করলে হিটে আসে না। দ্বিতীয়ত সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে মিম ডেয়ারি ফার্ম ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজ চলে আসছি গোবিন্দগঞ্জ বাগদা বাজার। একজন পল্লী চিকিৎসক অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল হক। আমরা তার কাছ থেকে জেনে নিব বকনা গরু বা গাভী গরু কি কারণে হিটে আসে না সেই বিষয়ে বিস্তারিত আমরা তার কাছ থেকে জেনে নিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মিম ডেয়ারি ফার্মের পক্ষ থেকে আপনাদের আমার এই দোকানে আসার জন্য এবং আমার থেকে এই তথ্য নেওয়ার জন্য এবং দর্শককে বুঝে দেওয়ার জন্য মিম ডেয়ারি ফার্মেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। সো আপনি জানতে চাইলেন যে আজকে যে একটা বকনা বা গাভী মানে হিটে না আসার কারণ হিটে না আসার অনেকটাই কারণ থাকতে পারে। সিম্পলি চারটে কারণে আমরা বেশি উল্লেখ করি। তো প্রথমত দেখতে বোঝা যায় যে যদি কৃমি থাকে, কৃমিনাশক না ব্যবহার করলে ওই গরুটা গরমে আসে না। গরুতে গবাদি পশুতে যদি কৃমি থাকে তাহলে কৃমি মুক্ত না করলে হিটে আসে না। দ্বিতীয়ত জরায়ু বা ইউটেরাসে যদি কোনো সমস্যা থাকে তাহলে গরুটা হিটে আসবে না। এখন হিটে না আসার কারণ হচ্ছে মেন উদ্দেশ্য আগে গরুকে কৃমিনাশক দিয়ে কৃমি মুক্ত করে নিতে হবে। তৃতীয়ত কারণ হচ্ছে হলো আপনার গরুতে যদি ভিটামিনের অভাব থাকে তাহলে হিটে আসবে না। হ্যাঁ, আর চতুর্থ যদি গরুতে হরমোনের অভাব থাকে তাহলে হিটে আসবে না। এই চারটে কারণে মূলত গরু হিটে আসে না। তো আপনি প্রথমে যেটা করতে পারেন, প্রথমে আপনি গরুটাকে কৃমি মুক্ত করবেন হিটে আসার জন্য। হিটে না আসলে প্রথমে কৃমি মুক্ত করতে হবে। সেটা ওভারডোজ দিতে হবে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে একটা কৃমিনাশক ট্যাবলেট ট্রাইক্লোবেন্ডাজোল লিভামেসল পাওয়ার 600-900 mg। তো সেটাতে আপনি 41 থেকে 75 কেজির জন্য একটা ট্যাবলেট, সেখানে আপনি 41 থেকে 75 কেজির জন্য একটা ট্যাবলেট, সেখানে আপনার ডোজ দ্বিগুণ দিতে পারেন, সমস্যা নাই। ডোজ বাড়াই দেবেন। মানে ওভারডোজ দিলে কোনো প্রকারের সমস্যা নাই না। মানে কৃমির জন্য ওভারডোজ দিলে কোনো প্রকারের সমস্যা নাই না। যে গরু একটা ট্যাবলেট খাওয়ানো যাবে সেই গরু আপনি এই লিভামিসল বা ট্রাইক্লোবেন্ডাজোল গ্রুপের তাকে 6টা ট্যাবলেট খাওয়াবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না, কোনো ক্ষতি হবে না। একটু লুজ মোশন বা পাতলা পায়খানা হতে পারে, এতে কোনো সমস্যা নাই। এখন এই কৃমিমুক্ত করার পরে দেখতে হবে যে গরুটা কি সুস্থ আছে, মানে ওর কি পরিপূর্ণ ভিটামিন শরীরে আছে, ক্যালসিয়াম, ভিটামিন এ, ভিটামিন ডি, ভিটামিন ই এবং সেলেনিয়াম। এই কয়টা ভিটামিনের অভাব থাকলে গরু হিটে আসবে না। তাহলে এগুলো যদি একটা বকনা গরু যদি এগুলোর অভাবে হিটে না আসে তাহলে সেটা বুঝবে কিভাবে? একজন খামারি বা একজন ক্ষুদ্র খামারি, একজন তান্ত্রিক খামারি, সে বুঝবে কিভাবে? এখন এটা বোঝার উপায় যে একটা গরু আমাদের সাধারণত ফ্রিজিয়ান গরু 12 থেকে 14 মাসে হিটে আসার কথা আসে। হ্যাঁ, এখন এখানে দেখা যাচ্ছে যে 18-20 মাস হয়ে যাচ্ছে তার গরু হিটে আসতেছে না। এক্ষেত্রে বুঝবেন যে গরুদের মানে হয় হরমোনাল সমস্যা, না হয় কৃমিনাশক সমস্যা, না হয় ওই আপনার জরায়ুর সমস্যা, না এডির সমস্যা, যে কোনো ভিটামিনের সমস্যার কারণেই গরুটা হিটে আসতেছে না। আচ্ছা, এসব কারণে যদি গরুর হিটে না আসে তাহলে আপনি কি বয়স পার হয়ে গেছে, আপনি দেখতেছেন যে হিটে আসার সময় আছে কিন্তু বাট পার হয়ে গেছে তারপরে হিটে আসতেছে না, তখন বুঝবেন যে ভিটামিনের সমস্যা, নইলে এডির সমস্যা, হরমোনাল সমস্যা। তাহলে এগুলো যদি কেউ প্রয়োগ করতে চায় তাহলে সেটা চিনবে কিভাবে? কি ব্যবহার করতে হবে বা কি দিলে মানে বকনাটা গাভীটা হিটে আসবে সেগুলো কি দেখানো যাবে আমাদের দর্শকদের? অবশ্যই দেখানো যাবে। এখন প্রথমে আপনি কৃমিনাশক, যেমন এখানে আছে ট্রাইলেপ। হ্যাঁ, এর ভিতরে ট্রাইক্লোবেন্ডাজোল লিভামেসল, এটা পেটের কৃমি, কলিজা কৃমি দুটোটারই কাজ করে। এটা আপনি প্রথমে 75 কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াবেন, আপনার গরু হিসেবে বডি হিসেবে খাওয়াবেন। যে গরু যদি 75 কেজি হয় তাহলে এটা আপনি কৃমি মুক্ত করার জন্য এই যে ট্যাবলেটটা খাওয়াবেন, এটা বিভিন্ন কোম্পানির হতে পারে না এক কোম্পানির? হ্যাঁ, বিভিন্ন কোম্পানির হতে পারে। একমি আছে, রেনাটা আছে, অপশনিন আছে, এসি আছে। দর্শক, এই কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, আরো অন্য কোম্পানি আছে, আপনাদের যেটা ভালো লাগে ঠিক সেটা ব্যবহার গরু হচ্ছে ট্রাইক্লোবেন্ডাজোল এবং লিভামিসল। তারপরে কি ব্যবহার করবে? কৃমি মুক্ত হয়ে গেল। কৃমি মুক্ত হয়ে যাওয়ার পর এটা যদি বকনা গরু হয় তাহলে তো যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে বোঝা যাবে না আর ক্যালসিয়ামের অভাব নাই। আর যদি গাভী হয় তাহলে প্রথমবার বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে 8-10 লিটার দুধ হয়েছে, এতে ক্যালসিয়ামের শর্ট হয়েছে, এরপরে ক্যালসিয়াম ব্যবহার করতে পারে।
এখন সে কি কি ক্যালসিয়াম বা কি কি খাওয়াইলে? অর্গোক্যাল, এটা একটা ক্যালসিয়াম, এটা ইন্ডিয়ান ক্যালসিয়াম। বাংলাদেশে একমির আছে, অপসোনিন আছে, রেনাট আছে, সব প্রকার ক্যালসিয়াম। এটা গাভীর জন্য। দর্শক, এটা গাভীর জন্য। যদি আপনাদের গাভী হিটে না আসে, হিটে না আসার কারণে মানে ক্যালসিয়ামের অভাবে অনেক সময় আপনার গাভী হিটে আসে না, সেই ক্ষেত্রে এই ওষুধ আপনি ব্যবহার করতে পারেন বা গরুকে খাওয়াতে পারেন। এটা খাওয়াইলে ইনশাল্লাহ আপনার গাভী ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে বা আপনার গাভী হিটে আসবে। এরপরে আর কি কি খাওয়ানো লাগবে? এরপরে আসলে আপনার যেমন এডি ভিটামিন। গাভী হিটে আসার না কারণে যদি ভিটামিনের অভাবে হিটে না আসে, তখন বুঝবেন আপনার 4টা ভিটামিনের কারণে গাভী হিটে আসতেছে না। ভিটামিন এ, ডি, ই এবং সেলেনিয়াম। এখানে শুধু ভিটামিন এ, ডি, ই আছে, মানে এর ভিতরে 3টা ভিটামিন আছে। 3টা ভিটামিন আছে। আর ভিটামিন 4টা ভিটামিনের অভাবে গরু হিটে আসতেছে না। আর একটা ভিটামিন শর্ট, তাহলে আপনার সেলেনিয়ামও নিতে হবে এর সাথে। এসিলিয়ামও নিতে ভিটামিন হবে। ই, সেলেনিয়ামও নিতে হবে। আচ্ছা, এডি 3 এটা কি শুধু এই কোম্পানির না আর অন্য অন্য কোম্পানির আছে? মানে হ্যাঁ, এটা সব কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির এগুলো আছে। হ্যাঁ, এটা আমার হাতের কাছে আছে বিধায় আপনাকে এটা দেখানো হলো। তার কারণ এগুলো খাওয়াইলে ইনশাল্লাহ 100% গরু হিটে আসবে, আশা করা যায়। আশা করা যায়। হ্যাঁ। এটা খাওয়া যদি বাচ্চা থাকে, একটা গরুকে কতখানি খাওয়ানো লাগবে? 100 কেজির জন্য 10 থেকে 15 ml সিরাপ 2 দিন পর পর 10 থেকে 15 দিন খাওয়াতে হবে। 2 দিন পর পর 10 থেকে 15 ml সিরাপ খাওয়াতে হবে। 100 কেজি বডি ওয়েট হলে, যদি 100 বডি ওয়েট বাড়ে, হ্যাঁ, যদি বডি ওয়েট বেশি হয় তাহলে আরো বেশি ডোজ দিতে হবে। মানে 100 কেজি হলে 100 ml। এর চেয়ে যদি আপনার বেশি ওয়েট হয় বা ওজন বেশি হয়, সেই ক্ষেত্রে ওষুধ আরো বেশি খাওয়ানো লাগবে। অবশ্যই লাগবে, অবশ্যই পারে না, লাগবে। 100 কেজির জন্য 10 থেকে 15 ml সিরাপ। হ্যাঁ, তাহলে ওর বেশি হলে আরো ওষুধ বেশি খাওয়ানো লাগবে। হ্যাঁ, এর সাথে কি আর কোনো কিছু খাওয়ানো লাগবে? এর সাথে আপনি আরো একটা ট্রিটমেন্ট করতে পারেন। যেহেতু কৃমিনাশক দিলেন, কৃমিনাশক ব্যবহার করে যদি গাভীটা বা বকনা যদি ইউটেরাসে জরায়ের কোনো সমস্যা থাকে, তাহলে এটা দিয়ে জরায়ুটা ফ্রেশ করে নিলেন, তারপরে এটি চিকিৎসা চলে আসলেন। হ্যাঁ, মানে কৃমিনাশক দেওয়ার পরে এটা দিতে হবে। হ্যাঁ, এটি মানে ইউটেরাসটা ফ্রেশ হয়ে আসলো, জরায়ুটা ফ্রেশ হয়ে আসলো। জরায়ু যদি ইনফেকশন, সিস্ট বা আরো অনেক রোগ হয়ে থাকে, জরায়ুতে অনেক রোগ হয়, এটা দিলে আপনার জরায়ু সব রোগ সমস্যার সমাধান হয়ে গেল। এটা আপনার 150 মিলি করে খাওয়ালেন পার গড়িতে, 6 দিন খাওয়াবেন। 6 দিন খাওয়াইলে ইনশাআল্লাহ তার জরায়ু যেটা আছে সেটা সব ইনফেকশন থাকলেও সবকিছু ঠিক হয়ে আসবে। পুজ হয় জরায়ুতে, হ্যাঁ, এগুলো সব ঠিক হয়ে 6 দিন দেওয়ার পরে তারপরে আপনি আসলেন এই ডোজ এডি আর ইসেলেনিয়াম, এটা খাওয়াতে হবে। এরপরে 6 দিন পরে আসে এডি আর ইসেলেনিয়াম। দর্শক, যদি আপনি কৃমিনাশক এটা গাভীর ক্ষেত্রে যদি আপনি গাভীকে কৃমি মুক্ত করার পরে আপনি তার জরাই ইনফেকশন থাকলে এইটা ব্যবহার করে, মানে এটা গরুকে খাওয়ানোর পরে তারপরে আপনি এডি সিরাপ অথবা এসিলিয়াম, এই 2টা সিরাপে আপনি যাবেন। এটা খাওয়ানো শুরু করলে ইনশাল্লাহ আপনার গাভী হিটে চলে আসবে। না, এক্ষেত্রে যদি ইউট্রেস মানে ইউটিক্লিন যেটা আছে, এটা অন্য অন্য কোম্পানিরও আছে, ডক্টরসের আছে, ইউটিক কেয়ার, ইউটিক্লিন, মানে এগুলো অন্য কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা যে কোনো কোম্পানিরই ব্যবহার করতে পারবেন। আপনি এটা বকনার ক্ষেত্রেও দিতে পারেন। বকনার ক্ষেত্রেও যদি দেন তাহলে দ্রুত হিটে। এটা বকনাকে দিলেও কোনো সমস্যা নাই, গাভীকে দিলেও সমস্যা নাই। এটা আপনি বকনা গাভী উভয় মানে দুজনকে ব্যবহার করতে পারবেন। আর এগুলো কি শুধু মানে বকনাকেই খাওয়াতে পারবেন না গাভীকেও? এটাও হ্যাঁ, এটাও। দর্শক, এগুলো আপনি বকনাকে খাওয়াতে পারবেন, গাভীকে খাওয়াতে পারবেন। ওদেরকে এটা দিলে অবশ্যই হিটে আসবে। আর আপনারা কৃমিনাশক মানে কৃমি মুক্ত করার পরে এটা ব্যবহার করবেন, মানে গরুকে খাওয়াবেন। এটা খাওয়ানোর পরে আপনারা এই রেডি আর এসিলিয়াম এগুলো খাওয়াতে হবে। এটা 15 থেকে 20 দিন খাওয়াতে হবে। 100 কেজির জন্য 10 থেকে 15 ml সিরাপ 2 দিন পর পর 15 থেকে 20 দিন খাওয়াবেন। এরপরেও যদি গরু হিটে না আসে, সেক্ষেত্রে আপনি হরমোনাল প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তখন বুঝবেন যে না, গরুতে হরমোনাল সমস্যা আছে, তাহলে যেমন হরমোন প্রোডাক্ট আছে এখানে দেন। দর্শক, এগুলো গুণাভেট আছে, হ্যাঁ, এগুলো দিয়ে যদি আপনার বকনা বা গাভী হিটে না আসে, সেই ক্ষেত্রে আপনার হরমোন ব্যবহার করতে হবে। সেটা কি এটা কি ইনজেকশন নাকি? ইনজেকশন, হ্যাঁ, ইনজেকশন। এটা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হরমোন, এগুলো ব্যবহার করলে আপনার বকনা বা গাভী অবশ্যই হিটে আসবে।
আর যদি কেউ আপনার কাছ থেকে ওষুধ নিতে চায় সেক্ষেত্রে আপনি ওষুধ কি দিতে পারবেন? দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বা মানে আপনার কাছ থেকে যদি কেউ পরামর্শ নিতে চায় ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তার সাথে যদি কোনো পরামর্শ থাকে বা তার সাথে যদি কোনো কথা বলতে চান বা কোনো ওষুধ নিতে চান সেই ক্ষেত্রে আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনি সেখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আজ একজন দক্ষ পল্লী চিকিৎসকের কাছ থেকে আমরা বকনা ও গাভী হিটে না আসার কারণ কি কি সেটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি আপনারা এতে থেকে উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।